হাই গাইস, আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করেছেন বিউটারেট সিরাপটি কখন খেতে হয়, কিভাবে খেতে হয়, এটার কাজ কি, এটা কখন খেলে ভালো কাজ করবে, আর কেন খেতে হয়, গর্ভবতী মহিলারা এই ওষুধটি খেতে পারবেন কিনা, অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন আমাকে। সো আপনাদের সমস্ত কমেন্টের উত্তর আমি আজকে ভিডিওটিতে নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সো দেখুন দর্শক, এটা হচ্ছে বিউটারেট একটা সিরাপ, ঠিক আছে। এই সিরাপটি হচ্ছে আপনার 5.7 বা 7.5 এমজি হচ্ছে আপনার ব্যথার ওষুধ, ঠিক আছে। ব্যথার কাজ করে, অর্থাৎ এটা যেহেতু একটা সিরাপ, এটা কাশির কাজ করে। এটাতে যাদের গলায় শুষ্ক কাশি, যাদের কাশি হয় বা যাদের প্রচুর কাশি ভালো হচ্ছে না, যারা কাশি নিয়ে খুবই চিন্তিত, একটা না 30 সেকেন্ড ধরে কাশি হচ্ছে, তাদের জন্য এই সিরাপটি। এটা 100 মিলি থাকে সিরাপটি। সো এই সিরাপটি একটা ডেট থাকে, যেমন এখানে ডেট আছে, আপনারা অবশ্যই নেওয়ার সময় এরকম ডেট দেখে নেবেন, ঠিক আছে দর্শক। সো এটা গর্ভবতী মহিলারা অবশ্যই খেতে পারবে না, খেলেও ডক্টরের পরামর্শ নিয়ে খেতে হবে, ঠিক আছে দর্শক, বুঝতে পেরেছেন। সো এই সিরাপটি অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। অবশ্যই শিশুরা যাতে হাতে নাগালে না পায় সেটার দিকটা বিবেচনা করে রাখবেন। ভেতরের নির্দেশিকা অবশ্যই একটা থাকবে। সো নির্দেশিকাটা আমি আপনাদেরকে দেখাবো। সিরাপটির ভিতরে এরকম একটা প্রেসক্রিপশন থাকবে। সো প্রেসক্রিপশনে সব কিছু লেখা থাকবে। অবশ্যই সিরাপটি আপনারা দিনে 2 চামচ করে 3 বার খাবেন, ঠিক আছে দর্শক। সিরাপটির ভিতরে এরকম একটা কাচের বা প্লাস্টিকের বোতল থাকতে পারে, ও এটার গায়ে আপনাদের সব কিছু লেখা থাকবে। অবশ্যই আপনারা দেখে খাবেন। সিরাপটি অবশ্যই দেখে কিনবেন, যেহেতু এটা স্কোয়ার ফার্মেসি লিমিটেডের পণ্য। এরা ছাড়া আর অন্য কেউ এই সিরাপটি তৈরি করতে পারে না। অবশ্যই সিরাপটি এরকম ঝাঁকিয়ে খাবেন।